নীল আকাশের তারা, কলমে বিক্রম দত্ত। নীল আকাশের ওই তারাটা আজও আমি অবাক চোখে দেখি, মা মা বলে কাঁদতাম যখন, বাবা বলতো মা নাকি ওই তারার দেশে থাকে। সেই থেকে ওই তারাটা আজও আমার সুখ দুঃখের সাথী, রাতের বেলায় খোলা জানালায় রেখে মাথা, আপন মনে তাই তো ওই তারাটার দিকে তাকিয়ে আমি থাকি, বলি আয় রে মা আয় রে ছুটে তারার দেশ থেকে। শুনেছি সবার থেকে বেশি ভালোবাসা নাকি মায়ের বুকে থাকে, সেই ভালোবাসা কি যে হলো না আমার জানা, মৃত্যুর পর যদি হয় গো দেখা, মা তুই দিস রে আমায় তোর কোলেতে রাখতে একটু মাথা। তখন আমি ভীষণ ছোট, শুনতাম মার ভীষণ বুকে ব্যথা, ডাক্তার সব দেখে বলল ভালো হবার নেই তো সুযোগ, বুকে নাকি মারণ রোগের বাসা। মা তখন জড়িয়ে ধরে কাঁদত একা, বলতো খুকি তোর বড় হওয়া হলো না আর তো আমার দেখা, যদি আবার কোনো জন্ম থাকে খুকি হয়ে তুই আসিস আমার কোলে ফিরে, বুকের যত ভালোবাসা দেব আমি তোকে উজাড় করে। সেই মা হারিয়ে গেল, বছর 20 হলো, জানো মা 4 বছর আগে বাবাও হারিয়ে গেল, এখন আমার যুদ্ধ চলছে একলা পথ চলার। পাশের তারাটি কি সঙ্গী তোমার, ওখানে কি বাবা এখন তোমার পাশে থাকে, যেখানেই থাকো তোমরা ভালো থেকো, শুধু আমার একটু চাওয়া, সুখ দুঃখে স্বপ্নে আমার তোমরা দুজন এসো। অনাথ মেয়ের কষ্ট ভীষণ, সুযোগ পেলে সমাজ ছিঁড়ে খায়, লড়তে পারি সারাটা জীবন, সব যুদ্ধ যেন করতে পারি জয়। তোমরা দুজন ওই দূর স্বর্গ থেকে ভালো থাকার একটু আশীর্বাদ করো, তোমাদের ছাড়া শূন্য ভুবন, তাই তো তোমার মেয়ের আজও চোখে জল, তাই তো তোমার মেয়ের আজও চোখে জল।